আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু টেকবিডি 90। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব প্রোটাগন কার্টুন ভিডিওতে কিভাবে রিয়েল টাইম সাউন্ড ইফেক্ট অ্যাড করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ওয়েলকাম ব্যাক। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি প্রোটাগনের কম্পিউটার ভার্সনে। আর আজকে ভিডিওতে আমরা শিখব প্রোটাগনের যে কার্টুন অ্যানিমেশন ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা এক্সপোর্ট করার সময় কীভাবে রিয়েল টাইম সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারি। ওকে, তো আমরা প্রোটাগনের এখন যে ভার্সনটি ইউজ করবো এটা একদমই ফ্রি ভার্সন। এখানে আপনারা প্রোটাগনের সবগুলো সিন এবং প্রিমিয়াম ফিচার একদমই ফ্রিতে ইউজ করতে পারবেন। আর প্রোটাগনের এই ভার্সনটি যদি আপনি একদমই ফ্রিতে ডাউনলোড করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ টেকবিডি 19 ভিজিট করতে পারেন। আমরা সেখানে সব ধরনের প্রিমিয়াম সফটওয়্যার একদমই ফ্রিতে প্রোভাইড করে থাকি। ওকে, নাও আমরা চলে এসেছি প্রোটাগনের মধ্যে। আর আপনি যদি প্রোটাগনে একদমই নতুন হয়ে থাকেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে আমাদের প্রোটাগনের বেসিক টিউটোরিয়াল সহ পূর্বের সবগুলো ভিডিও দেখতে পারবেন। এই প্লে লিস্টে প্রোটাগনের সবগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমরা এই প্লে লিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা চলে এসেছি প্রোটাগনের মধ্যে। আমরা এখানে একটি কার্টুন অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করেছি, এখানে আমরা একটি সিন ক্রিয়েট করেছি, দেন আমরা কিছু ডায়লগ অ্যাড করেছি। ওকে, এই ডায়লগগুলোর মধ্যে আমরা এখন সাউন্ড ইফেক্ট অ্যাড করব। ওকে, তো সাউন্ড ইফেক্ট অ্যাড করার জন্য আমরা ইউজ করব প্রোটাগনের সাথে OBS স্টুডিও সফটওয়্যারটি। আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি কিভাবে প্রোটাগনের সাথে OBS স্টুডিও সফটওয়্যার ইউজ করে প্রোটাগন কার্টুন ভিডিওতে অসাধারণ সব ইফেক্ট অ্যাড করা যায়। ওকে, আজকেও আমরা OBS স্টুডিও সফটওয়্যারটি ইউজ করব। আর OBS স্টুডিও সফটওয়্যারটি একদমই ফ্রি একটি সফটওয়্যার, আপনারা গুগল থেকে একদমই ফ্রিতে এটাকে ডাউনলোড এবং ইনস্টল করে নিতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো আমি চলে যাচ্ছি এখন OBS সফটওয়্যারের মধ্যে। আমি OBS সফটওয়্যারটা ওপেন করব। দেন এর আগে আমরা এখানে যে প্রোটাগনের মধ্যে কার্টুন অ্যানিমেশন ভিডিওটি রেডি করেছি, এখানে আমরা সিন ক্রিয়েট করেছি, কতগুলো ডায়লগ নিয়েছি, সেই ডায়লগগুলোর মধ্যে ভয়েস নিয়েছি এবং কিছু এক্সপ্রেশন নিয়েছি। ওকে, নাও আমরা এখানে একদম উপরে যে স্লাইডটা সেটার মধ্যে ক্লিক করব, একদম উপরে প্রথম স্লাইডে ক্লিক করব। দেন আমরা এখান থেকে প্রোটাগনের এই প্রিভিউটাকে ফুল স্ক্রিন করে ফেলবো এবং এটাকে আমরা প্লে করে OBS স্টুডিওর মাধ্যমে রেকর্ড করব এবং সেখানে সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করব। ওকে, তো আমি এটাকে জাস্ট এখান থেকে ক্লিক করে ফুল স্ক্রিন করে নিলাম, যাতে করে আমরা যখন প্রোটাগনের এই কার্টুন ভিডিওকে এক্সপোর্ট করব OBS এর মাধ্যমে রেকর্ড করব সেক্ষেত্রে আমরা যেন ফুল HD কোয়ালিটি কার্টুন ভিডিওটা পাই। ওকে, তো এখন আমরা যে ফ্রি সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করব প্রোটাগন কার্টুন ভিডিওতে সেগুলোর লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো আমরা এখানে কিছু সাউন্ড ইফেক্ট রেখেছি যেগুলো আমরা এখন OBS স্টুডিওর মাধ্যমে প্রোটাগন কার্টুন ভিডিওতে ইউজ করব। তো আমি এখন চলে যাচ্ছি OBS স্টুডিওতে। আমি OBS স্টুডিও সফটওয়্যারটি জাস্ট ওপেন করলাম। তো OBS যদিও একটি লাইভ স্ট্রিম সফটওয়্যার, তবে এই সফটওয়্যারে আপনি অসাধারণ কিছু কাজ করতে পারবেন যেগুলো আসলে অন্যান্য ভিডিও এডিটিং সফটওয়্যারগুলোতে করতে অনেক সময় লাগে। সেই একই কাজটি আপনি OBS-এ খুবই শর্টকাটে করে ফেলতে পারবেন। ওকে, তো আপনি যখন OBS ওপেন করবেন তখন এখানে যে সিন উইন্ডোটা আছে এখানে অটোমেটিক্যালি একটি সিন ক্রিয়েট করা থাকে। এখানে সিনের মধ্যে আমাদেরকে সোর্সটা অ্যাড করতে হবে, অর্থাৎ আমাদের প্রোটাগন যে সফটওয়্যারটা আছে সেটা এখানে আমরা উইন্ডোটা নিয়ে আসবো এখানে সোর্সের মধ্যে থেকে। সেজন্য আমি এখানে প্লাসে ক্লিক করব, অর্থাৎ অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে চলে যাব উইন্ডো ক্যাপচার। দেন এখান থেকে আমি উইন্ডো ক্যাপচারটাতে আমি লিখে দিতে পারি, আমি এখানে রিনেম করে দিতে পারি যে প্রোটাগন উইন্ডো। ওকে, এরপর জাস্ট আমি এখান থেকে ওকে দিলাম। এখন আমরা কোন উইন্ডোটা আনতে চাচ্ছি এখানে আমাদের সোর্স ফাইলের মধ্যে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে উইন্ডো থেকে সিলেক্ট করে নেব প্রোটাগন। এখান থেকে প্রোটাগনটা সিলেক্ট করলাম, দেন এখান থেকে জাস্ট আমি ওকে দিয়ে বের হয়ে আসবো। এর আগে আমরা ক্যাপচার কার্সর এই অপশানটাকে আনচেক করে দেবো যাতে করে আমাদের কার্সরটা এখানে না আসে। এরপর জাস্ট আমি এখানে ওকেতে ক্লিক করব, তাহলে আমাদের যে প্রোটাগনের উইন্ডোটা আছে সেটা এখানে সোর্স ফাইলের মধ্যে চলে আসছে OBS-এর মধ্যে। ওকে, এখানে আমরা একটি সিন ক্রিয়েট করেছি, এটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়েছে যেখানে আমরা প্রোটাগনের উইন্ডোটা নিয়ে এসেছি। এখন আমাদের এখানে প্রোটাগনের পুরো উইন্ডোটা চলে আসছে, বাট আমরা চাচ্ছি এখান থেকে শুধু প্রিভিউটা নেওয়ার জন্য। তো আমি প্রিভিউটা ক্রপ করে নেব। ক্রপ করার জন্য কিবোর্ডে অল্ট প্রেস করে এখান থেকে ট্রান্সফর্ম করে আপনি ক্রপ করে ফেলতে পারবেন। ওকে, আমি যতটুকু দরকার ততটুকু ক্রপ করে নিচ্ছি। ওকে, ফাইন, এটাকে আমি জাস্ট একটু বড় করে দেব এবং পুরো উইন্ডোর মধ্যে জাস্ট বড় করে দিলাম। ঠিক আছে, এখন আমরা যে প্রোটাগনের উইন্ডোটা সেটা এখানে নিয়ে আসলাম। এখন আমরা যদি প্রোটাগনে আমাদের এই অ্যানিমেশনটাকে প্লে করি সেটা আমরা এখানে দেখতে পাবো এবং এখানে রেকর্ড করতে পারবো। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে কিছু সাউন্ড ইফেক্ট নিয়ে আসবো যেগুলোকে আমরা জাস্ট ক্লিক করলে অটোমেটিক্যালি এটা প্লে হবে। আমরা যখন প্রোটাগন কার্টুন ভিডিওটি প্লে করব সেই সাথে আমরা রিয়েল টাইম সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করতে পারবো।
ওকে, সেজন্য আমরা এখানে একাধিক সিন অ্যাড করব। ওকে, আমরা যে সিনটা ক্রিয়েট করেছি এখানে সেই সিনটাকে ডুপ্লিকেট করে নেব, অর্থাৎ প্রতিটা সাউন্ড ইফেক্টের জন্য আলাদা আলাদা সিন আমরা ক্রিয়েট করব। তো আমি নতুন করে সিন ক্রিয়েট করব না, এখানে প্লাসে ক্লিক করলে আপনি নতুন করে সিন ক্রিয়েট করতে পারেন। নতুন করে সিন ক্রিয়েট করলে আপনাকে আবার প্রোটাগন ভিউটা নিয়ে আসতে হবে, আবার ক্রপ করতে হবে। তো আমি এত ঝামেলা করব না, আমি এখান থেকে জাস্ট এই সিনটাকে ডুপ্লিকেট করে নেব। ওকে, তো আমি এই সিনটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করলাম। দেন আমরা এই সিনের মধ্যে যে কোনো একটি নাম দিতে পারি। আমি এই সিনের মধ্যে যে সাউন্ড ইফেক্ট ইউজ করব সেটার নাম দেব। প্রথম যে সাউন্ড ইফেক্ট সেটা হচ্ছে ফানি বেল। আমি এখানে লিখবো হচ্ছে ফানি বেল, যাতে করে আমি বুঝতে পারি যে আমি কোন সাউন্ড ইফেক্টটা অ্যাপ্লাই করব। ওকে, দেন আমি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করলাম। তাহলে ফানি বেল নামে আমাদের একটি সিন চলে আসছে এখানে, এবং সেখানে প্রোটাগনের যে উইন্ডোটা সেটা রয়েছে, কারণ আমরা আগের যে সিনটা সেটাকে ডুপ্লিকেট করেছি। এখন আমরা প্রোটাগন উইন্ডোটার সাথে এখানে আরেকটি সোর্স নিয়ে আসবো, সেটা হচ্ছে আমরা আমাদের সাউন্ড ইফেক্টটি ফানি বেল সাউন্ড ইফেক্টটি এখানে নিয়ে আসবো। সেজন্য আমি এখান থেকে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে চলে যাব এখান থেকে মিডিয়া সোর্স। যেহেতু এটি একটি অডিও ফাইল, যে কোনো অডিও এবং ভিডিও ফাইল নিয়ে আসার জন্য আপনাকে মিডিয়া সোর্স থেকে নিয়ে আসতে হবে। তো আমি মিডিয়া সোর্সে ক্লিক করলাম। দেন আমি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব এবং আমাদের যে সাউন্ড ইফেক্টটি সেটা এখান থেকে ব্রাউজ করে নিয়ে আসবো। আমি আমাদের সাউন্ড ইফেক্ট যে ফোল্ডারে রেখেছি সেই ফোল্ডারে চলে আসলাম। এখান থেকে ফানি বেল এই ইফেক্টটি আমরা নিয়ে আসবো। এটাকে আমি জাস্ট ডাবল ক্লিক করলাম, দেন এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তাহলে আমাদের যে সাউন্ড ইফেক্টটি সেটা এখানে চলে আসছে। আমি যদি এখানে প্লে করি, দেখুন এটা সাউন্ডটা প্লে হচ্ছে, বাট আমরা শুনতে পারছি না, এখানে খেয়াল করুন। তো শোনার জন্য আপনি এখান থেকে মিডিয়া সোর্স যে অপশানটা রয়েছে, যে অডিও সোর্সটা রয়েছে, সেটার ডান পাশে যে সেটিংস অপশানটা আছে এখান থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে চলে যাবেন অ্যাডভান্স অডিও প্রপার্টিজ। এরপর এখানে তিনটা সোর্স রয়েছে। মিডিয়া সোর্সটাকে আমরা এখান থেকে মনিটর অফ যেটা করা আছে এখান থেকে আমরা মনিটর অ্যান্ড আউটপুট করে দেব, তাহলে আমরা প্লে করে শুনতে পারবো। জাস্ট এরপর ক্লোজে ক্লিক করলাম। এখন আমরা যদি এখানে ক্লিক করি, ঠিক আছে, আমরা যদিও এর আগে আমাদের মনিটর অফ ছিল, কিন্তু আমরা যখন এটা রেকর্ড করতাম, অর্থাৎ আমরা যখন ভিডিওটাকে রেকর্ড করতাম এবং এখান থেকে সাউন্ডটাকে অ্যাপ্লাই করতাম, সেই সাউন্ডটা কিন্তু রেকর্ড হতো, বাট আমরা শুনতে পারতাম না। এখন আমরা সেটিং থেকে মনিটর অ্যান্ড আউটপুট করে দেওয়ার পর সাউন্ডটা শুনতে পারবো। ওকে, তো আমরা একটি সাউন্ড ইফেক্ট এখানে অ্যাড করে নিয়েছি। একইভাবে আমরা আরও তিনটে সাউন্ড ইফেক্ট অ্যাড করে নেব। সেজন্য আমি এখান থেকে সিন যে সোর্সটা রয়েছে এখান থেকে এটাকে আবার ডুপ্লিকেট করব। আমি রাইট বাটন ক্লিক করে এখান থেকে আবার ডুপ্লিকেট করলাম। দেন এখানে আমরা আরেকটি সাউন্ড ইফেক্ট আনবো। আমরা এখানে আনবো ওহ নো, এটা আমি এখানে ওই সাউন্ড ইফেক্টের নাম লিখে দিচ্ছি। ওকে, ফাইন। দেন এরপর ওকে দিলাম। এরপর আমরা এই সাউন্ড ইফেক্টটাকে এখানে সোর্সের মধ্যে নিয়ে আসবো। আমি এখান থেকে জাস্ট প্লাসে ক্লিক করব। দেন এখান থেকে মিডিয়া সোর্স, এরপর এখান থেকে জাস্ট ওকে দিয়ে ব্রাউজ করে নিয়ে আসবো। আমরা এই সাউন্ড ইফেক্টটা নিয়ে আসলাম। ওকে, দেন এটাকে আমরা এখানে সেটিংস থেকে মনিটর অ্যান্ড আউটপুট করে দেব। মনিটর অ্যান্ড আউটপুট, জাস্ট ক্লোজ। একইভাবে আমরা আরও দুটি সাউন্ড ইফেক্ট এখানে নিয়ে আসতেছি। আমি ভিডিওটাকে একটু ফরওয়ার্ড করে দিচ্ছি। ওকে, আমরা 4টি সাউন্ড ইফেক্ট নিয়ে আসলাম এখন এখানে, এবং প্রতিটা সাউন্ড ইফেক্টের জন্য আলাদা আলাদা সিন ক্রিয়েট করলাম। দেন আমরা যেটা করব, আমরা এখান থেকে স্টার্ট রেকর্ডিং ক্লিক করে এখান থেকে রেকর্ড করে নেব এবং প্রোটাগনের মধ্যে আমাদের অ্যানিমেশনটাকে প্লে করব। তো রেকর্ড করার আগে আপনি এখান থেকে সেটিংস থেকে যে সেটিংসগুলো আছে রেকর্ডিং সেটিং সেটা দেখে নেবেন। আমরা এর আগে ভিডিওগুলোতে দেখিয়েছি কীভাবে আপনি সেটিংটা ঠিক করবেন এবং কোন ফোল্ডারে সেভ হবে সেটা এখান থেকে দেখিয়ে দিতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি না, আমি জাস্ট এখান থেকে স্টার্ট রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করে আমরা প্রোটাগন থেকে ভিডিওটাকে প্লে করব, অর্থাৎ আমরা যে অ্যানিমেশনটা ক্রিয়েট করেছি প্রোটাগনের মধ্যে সেটাকে প্লে করব। আমি এখান থেকে স্টার্টে ক্লিক করলাম, দেন প্রোটাগন থেকে প্লেতে ক্লিক করলাম। এখন আমরা আবার চলে যাচ্ছি ওবিএস এর মধ্যে। Oh no! ওকে, আমরা এভাবে যখনই কোনো সাউন্ড ইফেক্টের উপরে ক্লিক করব সেটা সাথে সাথে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে স্টপে ক্লিক করলাম। দেন আমাদের ভিডিওটা রেকর্ডিং হয়ে গেল, অর্থাৎ আমরা প্রোটাগনের মধ্যে যে ভিডিওটাকে প্লে করব, প্লে চলাকালীন যে জায়গায় আমাদের সাউন্ড ইফেক্ট অ্যাড করা দরকার, যে ইফেক্টটি অ্যাড করা দরকার সেটাকে জাস্ট আমরা এখান থেকে ক্লিক করব, তাহলে সেটা আমাদের এখানে রেকর্ড হয়ে যাবে। আমরা এখানে বারবার একই ইফেক্ট অ্যাড করতে পারি,
এবং যতগুলো ইফেক্ট আমরা যতবার ক্লিক করব ততবার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে ভিডিওর মধ্যে। ওকে, তো এরপর আমরা জাস্ট এখন চলে যাব যে ফোল্ডারে আমাদের ভিডিওটা সেভ হয়েছে, সেই ফোল্ডার থেকে আমরা ভিডিওটাকে ওপেন করে দেখব আমাদের সাউন্ড ইফেক্টগুলো অ্যাপ্লাই হলো কিনা। এই দেখুন আমাদের ভিডিওটা ওপেন হলো, এখন আমরা জাস্ট প্লে করে দেখি। ওকে, তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।